বিমানে রাখা হয় কুড়াল, তাও আবার একদম পাইলটের সাথেই, না রাখলে জরিমানা। বিমানে চড়ার জন্য যেখানে এত নিরাপত্তা, সেই বিমানেই কিনা রাখা হয় কুড়ালের মতো মারণাস্ত্র। কিন্তু কেন? ককপিটে কুড়াল রাখার কারণ জানতে হলে ফিরে যেতে হবে একটু পেছনে। 1998 সালের 2রা সেপ্টেম্বর রাত 8:30টায় সুইস এয়ারপ্লেন 333 এয়ারপোর্ট থেকে টেক অফ করে। এর 1 ঘন্টা পরেই প্লেনের ভিতরে ধোঁয়ায় ভরে যায়। কেউ বুঝতে পারছিল না এই ধোঁয়া আসছে কোথা থেকে। এমন বিপদের মুহূর্তে নিরাপত্তার স্বার্থে ইলেকট্রিক সিস্টেমগুলো বন্ধ করে দেয়া হয়, এমনকি অটো পাইলট এবং রেগুলেশন ফ্যানগুলো বন্ধ করে দেয়া হয়। এরপর পাইলট নিজেই ম্যানুয়ালে প্লেন চালাতে থাকে। আগুনে প্লেনের ভেতরে ছেয়ে যেতে থাকে। তখন প্লেনটি ছিল মাটি থেকে 10,000 ফিট উচ্চতায়। প্লেন যখন ম্যানুয়াল মোডে চলছিল, সে সময় পাইলট প্লেন চালাতেই ব্যস্ত। ভেতরের আগুন থেকে তখনও বেশ খানিকটা দূরে ছিল। তবে কিছুক্ষণের মধ্যেই পাইলটের কক্ষে আগুন এসে যায়। এরপরই ঘন্টায় 550 মিটার গতিবেগে প্লেনটি সমুদ্রে ক্রাশ করে। মুহূর্তেই লাখো টুকরায় পরিণত হয় প্লেনটি। নিহত হন অনেক যাত্রী। প্লেনের অভ্যন্তরে কিছু পরিকল্পনার অভাবে এই মানুষগুলোকে বাঁচানো সম্ভব হয়নি। এর সবচেয়ে বড় ত্রুটিটি ছিল ধোঁয়া অপসারণ করতে না পারা। যদি কোনোভাবে ককপিটের ধোঁয়া অপসারণ করা যেত, তাহলে যাত্রীরা হয়তো বেঁচে যেতে পারতেন। পাইলট পার্শ্ববর্তী কোনো দ্বীপ বা রানওয়েতে প্লেন ল্যান্ড করতে পারেন, আর এমনটা হলে বেঁচে যেত আরও কিছু প্রাণ। কেননা প্লেন থেকে বের হওয়ার জন্য যাত্রীদের ইমার্জেন্সি দরজা থাকে, পাইলটের জন্য থাকে তার ঠিক মাথার উপরে একটি ছোট্ট দরজা। তবে এই দরজা এতটাই ছোট থাকে, পাইলট ঠিকভাবে বের হতে পারেন না। এজন্য পাইলটের আসনের পাশে রাখা হয় একটি কুড়াল। সে যে কোনো কিছু ভেঙে প্লেন থেকে বের হতে পারে, যেমন দরজা, জানালা বা কোনো গাছ। গাছ বলতে বোঝানো হচ্ছে, ধরুন প্লেন কোনো জঙ্গলে ক্রাশ করলো, সেখানে সামনে থাকা গাছপালা কেটে যাতে পাইলট বের হতে পারেন। অনেকেই ভাবছেন কুড়ালের সুবিধা শুধু পাইলটের জন্যই, কেন যাত্রীরা কেন এই সুবিধা পাবেন না? এর কারণ হচ্ছে, যাত্রীদের এমন বিপদের মুহূর্তে বাইরে বের করার জন্য অনেক উপায় আছে, ইমার্জেন্সি দরজা, জানালা। কিন্তু পাইলটের জন্য সেই সময়ও থাকে না। এমনকি পাইলটের ককপিটে ইমার্জেন্সি কোনো জানালা বা দরজাও থাকে না। এজন্য পাইলটের কাছে এই সময় কুড়াল থাকা খুবই জরুরি। অনেক প্লেনের বাইরেও কুড়াল রাখা থাকতো, যাতে করে প্লেন ক্র্যাশ করলে উদ্ধার কর্মীরা সহজেই কুড়াল ব্যবহার করে তাদের কাজ করতে পারে। তবে কুড়ালের অবস্থান গোপন রাখা হতো। 1998 সালে সেই দুর্ঘটনার পর সুইস এয়ারপ্লেন 333 এয়ারলাইন্স তাদের প্লেনের ডিজাইনে পরিবর্তন আনে। বেশিরভাগ প্লেনের মতোই এতে সংযুক্ত করা হয় বিভিন্ন সুবিধা। প্লেনে আগুন লাগলে তা দ্রুত বাইরে বের করে দেওয়ার স্বয়ংক্রিয় উপায় বের করেছেন ডিজাইনাররা। সেই মতো কাজও করছেন। এখন প্লেনে ধোঁয়া সৃষ্টি হলে তা স্বয়ংক্রিয়ভাবেই বাইরে বেরিয়ে যাবে। আগুন নিয়ন্ত্রণের নানা উপায়ও আছে। ইউটিউবে আজকের প্রসঙ্গ লিখে সার্চ করুন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে সাথে থাকুন। নিয়মিত খবর পড়তে ভিজিট করুন www.ajkerprosongo.com। আজকের প্রসঙ্গ।